তোমাকে পেয়ে গেলে হয়তো ভালোবাসাটা এতটা গভীর হতো না। তার চেয়ে এই বেশ ভালো, তোমার উপেক্ষা আর অবহেলার মাঝেও আমি ভালোবাসা খুঁজে ফিরি। পুরুষ তুমি ভালোবাসার প্রাপ্য হলেও তুমি অন্ধবিশ্বাসের অযোগ্য। আমার মাকে অসম্মান করা কোনো ব্যক্তি কখনোই আমার কাছে সম্মান পাবে না। সে আমার যতই আপনজন হোক না কেন, আমার মায়ের আগে কিছুই না। তুমি আমার ভাগ্যে নেই বলেই হয়তো তোমার প্রতি এত টান, এত মায়া, এত ভালোবাসা। তুমি হয়তো চাচ্ছ আমি তোমার জীবন থেকে চলে যাই। হয়তো তুমি মুখে বলতে পারছো না, বাট তুমি তোমার কাজে এবং ব্যবহারে এটাই বুঝাই দিচ্ছ যে আমি নিজ থেকে যেন তোমার জীবন থেকে সরে যাই। আমি সবটাই বুঝি, বুঝেও না বোঝার ভান ধরে থাকি। একদিন ঠিকই চলে যাব তোমার জীবন থেকে, তখন আবার দোষ দিও না কেন চলে গেলাম। আর এই দোষের ভাগীদার তুমি, আর কেউ না। আমি হারিয়ে যাব এই ভয়ে কেউ কখনো বুকে টেনে নেয়নি। আমাকে লাগবে এমন আবদার করে কেউ কখনো চায়নি। পূর্ণতা যদি সুখেরই হয়, তাহলে প্রেমের বিয়েতে কেন ডিভোর্স হয়? বিরক্ত তো অনেক করলাম, এবার না হয় আপনাকে মুক্তি দিয়ে দিলাম। ভালো থাকবেন আর সব সময় নিজের খেয়াল রাখবেন। আজ থেকে আমিও আপনার লাইফ থেকে বিদায় নিলাম। আমি জানি না আমি কি চাই, তবে নিজেকে একটা ভয়ঙ্কর মৃত্যু দিয়ে সবাইকে দেখিয়ে দিতে চাই। ওরাই ঠিক যারা মন নিয়ে খেলে। আমি ভুল ছিলাম, পাগলের মতো ভালোবাসতাম বলে। যাদের মন ভেঙে যায় তারা বন্ধুদের কাছে যায়, কিন্তু যাদের মন বন্ধুরা ভাঙে তারা কোথায় গেল? তুমি বলো তুমি আমাকে ভালোবাসো, কিন্তু তোমার ব্যবহার বলে থাকলে থাকো, না থাকলে চলে যাও। স্বর্গের লাশ এতটা ভয়ঙ্কর হয় না যতটা ভয়ঙ্কর হয় কোন এক নারীর মিথ্যে ভালোবাসা। এত করে বললাম তোমাকে আমি ভালোবাসি, এত করে বলার পরেও কি একটু মায়া হয়নি তোমার আমার প্রতি? একটু ভালোবাসতে ইচ্ছে হয়নি আমাকে? কষ্ট তো তখনই হয় যখন আপন মানুষগুলো পরের মতো ব্যবহার করে। ভালোবাসা খুঁজতে গিয়ে কষ্ট কুড়িয়ে পেলাম। মানুষ থাকে না, কিন্তু মানুষের স্মৃতি থেকে যায়। মানুষ যাকে সবটা দিয়ে যায় তাকেই সে জীবন থেকে প্রথমে হারায়। মনে থাকা মানুষগুলোই মনের খবর রাখে না। বৃষ্টি আমার খুব প্রিয়, কারণ এই বৃষ্টির ফোঁটায় লুকিয়ে থাকে না বলা অনুভূতি আর না দেখা কান্না। আমাকে একবার নয়, যদি 1000 বার জিজ্ঞেস করা হয় এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ কি, আমি নিঃসন্দেহে বলবো মানুষ চেনা। হাঁটতে হাঁটতে একটা জিনিস খেয়াল করলাম, একা হাঁটলে পথই শেষ হয় না, আর একটা বান্ধবীর সাথে থাকলে কথাই শেষ হয় না। পথের জায়গা পথেই রইলাম না শুধু আমি। ডাকতে পারিনি তবে খুঁজেছিলাম, অপেক্ষাও করলাম, তবু কেন এলে না তুমি? যদি কখনো দেখা হয় বলবো মুচকি হেসে, আমিও ভুল করেছিলাম তোমায় ভালোবেসে।
যেহেতু বেঁচে আছি তার মানে ভালোই আছি। হ্যাঁ, বেঁচে আছি মানে ভালো আছি। কখনো বুঝতে দিব না ভেতরের কি খবর। যেমন সৌন্দর্য কখনো বুঝতে দেয়নি তাজমহল একটা কবর। আমার থেকে বেশি যদি তোমাকে কেউ ভালোবাসে, আমাকে ভুলে যাও। এতে করে আমার বিন্দু মাত্র আফসোস থাকবে না, বিশ্বাস করো প্রিয়। আপনারা এই অ্যাপসটিতে ইনস্টাগ্রাম ফলোয়ার বাড়াতে পারেন। এছাড়া টিকটক, টুইটার সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়ার ফলোয়ার বাড়াতে পারেন। আর হ্যাঁ, প্রথমে একটি ইনস্টাগ্রাম ও জিমেল অ্যাকাউন্ট খুলবেন। ভুলেও এখানে রিয়েল ইনস্টাগ্রাম ও জিমেল দিয়ে লগ ইন করবেন না। আমি এখানে ইনস্টাগ্রাম আইডিতে লগ ইন করছি। যাই হোক, এরপর ফলোয়ার আইকনে ক্লিক করবেন। দেন এখানে ইনস্টাগ্রাম ইউজার নাম দিয়ে ফাইল ইউজারে ক্লিক করবেন। এখানে রিয়েল ইনস্টাগ্রাম আইডি দিলে সমস্যা নেই। মূলত আপনি যে ইনস্টাগ্রাম আইডি ফলোয়ার বাড়াতে চান সেই ইনস্টাগ্রাম আইডি দেবেন। এখানে মনে করেন আপনার 500 ফলোয়ার প্রয়োজন, আপনি 500 লিখে দেবেন। আপনার দেখানোর জন্য আমি 100 লিখে দিলাম। এখানে দেখুন এক ক্লিকে 100 ফলোয়ার বেড়ে যাচ্ছে। দেখুন ধীরে ধীরে নোটিফিকেশন চলে আসছে। এভাবেই এক ক্লিকে আপনি 100 ফলোয়ার বাড়াতে পারেন। লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। অভিশাপ দিচ্ছি তোমায়, চিরচেনা এই আবর্জনাময় মুখ তুমি কখনোই ভুলতে পারবে না। আমার প্রিয় মানুষটা চইলা গেছে, দিয়া গেছে এক বুক জ্বালা। আমি তো তারে সাদা সিধা দেখেই ভালোবাসছিলাম, কে জানতো তার মনটা যে এত কালা। আমি পুরুষকে দেখেছি বারবার ভালোবাসি বলেও অন্য নারীতে আসক্ত হতে। আমি পুরুষকে দেখেছি এক নারীকে অপেক্ষা করতে বলে অন্য নারীকে। মাটি দিয়া মানুষ বানাইলা, শুরুতে ছিল অচল, তার ভিতরে রুহু দিয়া দেহটা করলা সচল। সৃষ্টি জগতের সবকিছুই তো তোমার ইশারায় বানাইলা, রুহু যদি দিতা তাহলে দুনিয়ায় কেন পাঠাইলা? আরে তোর বিয়ে হয়েছে তো কি হয়েছে, তুই ব্যাক কর আমার লাইফটা। আমি তোরে ছাড়া কোনোদিন ভালো থাকতে পারবো না রে, আমার তোরেই লাগবে। আমার শহরে তুমি ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তির জায়গা নাই, বুঝলা জান? আমি মানুষটা জানি কেমন, কারো মনের মতো না। 7 জন্মের তুমি কেন? নবিতা শিজুকাকে কতটা ভালোবাসে সেটা শুধু ডোরিমনি জানে, আর আমি আপনাকে কতটা ভালোবাসি সেটা আমার বান্ধবীরাই জানে। জীবন দিয়ে দিব যদি তুমি একবার বলো আমার শুধু তোমাকেই লাগবে। আমি আশা নিয়ে থাকি। তুমি মনে করো আমি তোমার কোনো কিছুই বুঝি না, কিন্তু তুমি যে আমার কাছ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছ তা আমি অনেক ভালো করেই বুঝতে পারি। একটা কথা হয়তো তুমি ভুলে গেছো, তোমাকে আমি আমার নিজের চেয়েও বেশি ভালোবাসি। তাই তোমার পরিবর্তনটা আমি খুব ভালো করেই বুঝতে পারি। তোমার মতো নারী যে তার কারো কপালে না আসে, কারণ তোমার মতো কিছু নারীর জন্য হালাল ভালোবাসা হারাম হয়ে যায়। তোমাকে এমন ভাবে ভালোবেসে ফেলেছি যে তুমি আমার রাতের শেষ চিন্তা আর সকালের প্রথম ভাবনা। তোমার নেশায় থাকতে থাকতে আমি ভুলে গেছি নিজেরে। তুমি জান কেন বুঝো না, আমি শুধু ভালোবাসি তোমারে। তারপর আর কি, যে আমার সাথে সঙ্গ দিয়ে অন্য কারো সঙ্গ দিল তাকে সঙ্গ দেওয়াই ছাইরা দিলাম। কিরে তার ভিতরে এমন কি আছে যে তুই তারে বলতে পারস না? ভাই তার যে মায়া, ওই মায়া আমার কোনো সময় বলতে দেয় না। একটা বাস্তব কথা কি জানেন, সূর্য আসলে কেউ আর প্রদীপকে মনে রাখে না, কারণ আলো আসলে কেউ আর ছোট আলোকে মনে রাখে না। আপনি যতক্ষণ কারো অন্ধকারে পাশে থাকবেন আপনি ততক্ষণই বেশি মূল্যবান। সময় আসলে আর আলো ফিরলে মানুষ সেই মানুষটাকেই ভুলে যায় যে একদিন তাদের পাশে ছিল।
যারা আমাকে দেখতে পারে না তাদের সামনে দিয়ে ঘোরার মজাটাই আলাদা। অবশেষে আমি তারেও যাইতে দিলাম, যার যাওয়ার কথা শুনলে আমার রুহু পর্যন্ত কাঁপতো। স্বামী যান, আপনাকে যদি আমার ভয় পেয়ে চলতে হয় তাহলে আপনি আমাকে ভালোবাসলেন কই? আপনার সাথে যদি হাসাহাসি দুষ্টামি করতে না পারি তাহলে আপনি আমার ভালোবাসলেন কই? আপনার সাথে যদি জিদ না দেখাই তাহলে আপনি আমাকে ভালোবাসলেন কই, বুঝলেন কই?